হ্যালো ফ্রেন্ডস, তো আজ আমি তোমাদেরকে চিকেন চাউমিন রেসিপিটা বানিয়ে দেখাবো। তো তার জন্য আমি এখানে জল নিয়ে নিয়েছি পাত্রের মধ্যে। এখানে জলটা গরম হতে হবে। ফার্স্টে আমি এখানে একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো, নুন একটু ভিনিগার দিয়ে দেবো জলের মধ্যে, এটি চাউমিনটা একটার সাথে একটা লেগে ধরবে না। আর দেবো তার সাথে 1 টিস্পুন মতন সাদা তেল। এবার জলটা গরম হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। তো জলটা এখানে গরম হচ্ছে। এবার চাউমিনের জন্য, চিকেন চাউমিন করতে যে ইনগ্রিডিয়েন্টগুলো লাগবে সেগুলো আমি এখানে কেটে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি গাজর, এরকম চপ করে কাটা আছে, জুলিয়ান করে কেটেছি পেঁয়াজ, এখানে 3টে লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সেম প্রসেসে ক্যাপসিকাম কেটেছি আর বিনস, আর এখানে একদম চপ করে রাখা রসুন আছে, রসুন কুচি নিয়ে নিয়েছি। আর যেহেতু চিকেন চাউমিন করব, তো তার জন্য আমি এখানে চিকেনের কয়েকটা পিসেস নিয়ে নিয়েছি। আর এগুলোকে আমি ছুরির সাহায্যে একটু কেটে নেবো, কুচিয়ে নেবো, আরও ভালো লাগবে। তো চল কেটে নেওয়া যাক। তো জলটা ফুটে গেছে, আমি এটা এবার অফ করে দেবো। অফ করে এখানে চাউমিনটা মিশিয়ে নেব। পুরোভাবে দেখো সিদ্ধ হয়ে গেছে। তো এটা আমি স্ট্রেন করে নেবো, ড্রেন করে নেব। চিকেনটা দেখো আমি এরমভাবে কেটে নিয়েছি। তো এই চিকেনটাকে একটু হালকা করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনের জন্য এখানে অল্প করে একটু সয়া সস দেবো, আর একদম সামান্য পরিমাণে একটু চিলি সস দেবো। ব্যাস, আর কিচ্ছু দেবো না এই মুহূর্তে। গোলমরিচ গুঁড়োটা এখানে দিলে খুব ভালো হয়। তো গোলমরিচ গুঁড়োটা এই মুহূর্তে আমার শেষ হয়ে গেছে। তোমরা পারলে এখানে একটু গোলমরিচ গুঁড়ো দেবে, ভালো টেস্ট হবে। তো এটা আমি ম্যারিনেট করে ফিরে আসছি। এই যে চিকেনটা এখানে আমার ম্যারিনেট হয়ে গেছে। তো এবার চলে যাব সোজা রান্নার প্রসেস। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এবার আমি এখানে একটু সাদা তেল দেবো। ফার্স্টে আমি চিকেনটা একটু ভেজে নেব। অল্প পরিমাণে সাদা তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, নবটা একটু, গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দেব। এবার আমি এক এক করে এই চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব চিকেনটা সুন্দর করে। সিদ্ধ করে নেবো ভালো করে। ম্যারিনেশনের জন্য চিকেনটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। ঢাকা দিয়ে দেবো। তো দেখো ঢাকাটা খুলবো। চিকেনটা আমাদের রেডি হয়ে গেছে। এর থেকে আর বেশি লাল করবো না, তাহলে এটা একদম রবারি হয়ে যাবে, শক্ত চামড়া হয়ে যাবে পুরো। তো এই অবস্থাতেই এটা আমি পাত্রে তুলে নেব। পাত্রে তুলে নেব। তো চিকেনটা তুলে নিয়েছি। এবার ওই চিকেনের তেলটাতে আরও অল্প একটু সামান্য আমি তেল মিশিয়েছি। এবার এর মধ্যে আমি এক এক করে দিয়ে দেবো। ফার্স্টে দেবো রসুন কুচি। ফার্স্টে রসুন কুচিটা দিয়ে দেবো। এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদমই জোরে রাখতে হবে। এটা কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে। হালকা একটু ব্রাউন ধরে এলে বাকি ভেজিটেবলসগুলো আমি দেবো। রসুন কুচিটা হালকা একটু ব্রাউন হয়ে গেছে, অতিরিক্ত ব্রাউন করব না। তো এই অবস্থাতেই আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করব। খুব বেশি ডিপ ব্রাউন করব না, হালকা একটা কালার আসবে। তারপর আমি এক এক করে বাকি সবজিগুলো দেব। এখানে সামান্য পরিমাণে আমি একটু চিনি দেব, কালারটা আরও সুন্দর হওয়ার জন্য। চিনিটা ক্যারামেলাইজড হয়ে গেলে পেঁয়াজের কালারটা আরও ভালো এসে যাবে। তো দেখো পেঁয়াজের কালারটা কত সুন্দর এসে গেছে, একদম বেশ গোল্ডেন গোল্ডেন কালারে। ঠিক এই অবস্থাতেই আমি এবার গাজরটা দিয়ে দেবো, কারণ গাজরটা সিদ্ধ হতে একটু দেরি হয়। গাজরটা দিয়ে দেবো।
গাজরটা দিয়ে দিচ্ছি, এটা নাড়তে থাকবো।